হ্যালো ভিউয়ার্স, আমরা আবার চলে এসেছি একটি ছোট্ট খুবই সুন্দর সেগুন কাঠের ড্রেসিং টেবিল। কত সুন্দর এবং কত চমৎকার হয়েছে, ডিজাইনটা দেখতে পাচ্ছেন। গাছের ডালের মতো লাগছে এবং একটা খুঁটি আছে কোনায়। এই খুঁটিটা কেমন ডিজাইন কাটা হয়েছে এটা দেখুন, দেখতে পাচ্ছেন কত আকর্ষণীয়, খুব ভালো লাগছে। যদি ভালো লাগে আপনাদের তাহলে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, পাইকারি ও হোলসেল রেটে পাওয়া যাবে।